অটল কুমার গানওয়ালা। মরে গেলে মার কথা যে রাখতে পারবো না, আমি রাখতে পারবো না। আমি কান থামাতে দেব না, কিছুতে থামাতে দেব না। আচ্ছা ছেলে তো, রাগলেও গান গায়, দুঃখেও গান গায়, আবার ভয় পেলেও সরস্বতীর বরপুত্র একেবারে। সত্যিই ঘুমিয়ে গেছে নাকি মটকা মেরে শুয়ে আছে? কিন্তু ঘুমের মধ্যে ঠোঁট নড়ছে কি করে? কি ঘুমিয়ে ঘুমিয়েও গান গায় নাকি? আটকে রাখতে পারবে না, পালাতেই হবে। মা বলেছে কান থামলে চলবে না, কান থামতে দেওয়া চলবে না। মা মা বলেছে আমার, মা। পটল, মা।
আমি তোকে রাস্তা পার করিয়ে দিচ্ছি। তুমি কে? আমি তোর বাবা। বাবা, তাহলে আমি তোমার মুখ দেখতে পাচ্ছি না কেন? দেখাও না গো তোমার মুখটা। ও বাবা, দেখাও না বাবা, দেখাও। কানওয়ালা, এই কানওয়ালা, আরে শুনতে পাচ্ছিস না? ডাকছি তো। এই, আরে করে দেখছিস কি? ওটা বল। কি হলো গো? ডাকছো কেন গো? যারা বিশ্বাস করে না তুমি আছো, তাদের মার্জনা করো প্রভু। মঙ্গল দীপ জেলে অন্ধকারে পালাতে পারবি? আলোয় ভরো প্রভু। তবু যারা বিশ্বাস পালাতে বলছো? বলছি তুই সিগন্যালে দাঁড়িয়ে হাত পেতে গান গাওয়ার জন্য নয় রে গানওয়ালা। তুই গান গাইবি, মস্ত বড় গাইয়ে হবি। আমাদের মতো ফাটা কপাল নয় তোর, তাই বলছি পালা। যে তুমি আলো দিতে সত্যি পালাবো? দিন সূর্য ওদের বুঝি হ্যাঁ, পালাবি না তুই কি এখানে পচে মরবি? পাথরে ফালতু কথা বাড়াস না, যা বলছি তাই কর। জীবন মরুতে করুণা ধারায় ঝরো প্রভু। মঙ্গল দীপ জেলে তুমি আমার সাথে মজা করছো? আমি পালাবো কি করে? জানলায় তো গড়ার দেয়া। মজা করছি, তবু যারা দেখবি কেমন মজা করছি। করে না তুমি আছো, তাদের মার্জনা করো প্রভু। একটুকু জায়গা দিয়ে গলতে পারবি তো? হ্যাঁ, রোগা পাতলা আছিস, গলে যাবি। তুমি আমার জন্য জানলার গড়ার কেটেছো? না, তোর জন্য নয়, আমার জন্য। পালাবো বলে কেটে রেখেছিলাম, কিন্তু আর পালানো হলো কোথায় বল? পালিয়ে যাবো কোথায়? কেন? ভুল পথে গেলে তুমি এসে হাত কোথায় যাব? মঙ্গল দীপ আমার তো কেউ নেই যার কাছে যাবো বল? দু চোখ আলোয় ভরো প্রভু। এখান থেকে পালিয়ে গিয়ে তবু সেই ছোট কাটো করে না তুমি ছিচকে কাজকর্ম করে কাটাতে হবে। তাদের মার্জনা করো প্রভু। পারবো না। তুই পালাবি, তোর কাছে গান আছে, গানের জন্য পালাবি। তুমি তো অবাক করা লোক। এই যে বললে গান গুছিয়ে দেবে,
ওটা না বললে তুই ঘুমোতিস, হল্লা করে সারা ঘর মাথায় তুলে দিতিস। তোর জন্য ওরাও ঘুমোতে পারতো না, আর ওরা না ঘুমোলে তুই পালাতিস কি করে? থাক থাক, অনেক কথা হয়েছে, এবার তাড়াতাড়ি পালা এখান থেকে। এখান থেকে পালিয়ে কিন্তু কোথাও দাঁড়াবি না, কান শুনলেও না। রতনদার চোখে পড়লে কিন্তু তোর আর রক্ষে নেই। আর ওরা ওরা পালাবে না? হ্যাঁ, ওরাও পালাবে, আর এক এক করে ওদেরও বের করবো, সবাইকে। এই নরকে থাকতে দেবো না। আগে ভয় পেতাম বুঝলি, কিন্তু তোকে দেখে মনে অদ্ভুত একটা জোর পাচ্ছি। কি করছিস? কলকাতাতে যত বাজে ভেবেছিলাম ততটা নয় গো, এখানে তোমার মতো মানুষরাও আছে। অনেক পাকা পাকা কথা হয়েছে, থাক, এসব আর বলতে হবে না। তুই আচ্ছা ছিল তো, তোকে পালাতে বলছি আর তুই এখানে চুপচাপ দাঁড়িয়ে সময় নষ্ট করছিস। পালা, যা পালা। সাবধানে। আবার কি হলো? খিদে পেয়েছে গো, খেতে দেবে? এখন খাবার চাইছিস, তখন তো ছুঁড়ে ফেলে দিলি। বারে, তখন তো তুমিও আমার বকছিলে। এখন তো বুঝলাম তুমি বঙ্কা দাদা আর গোকুলের মতো ভালো না। এরা আবার কারা? আমার দাদা আর ভাই গো। তুই আমাকে দাদা বললি? কিন্তু ঘরে তো এখন কিছু নেই রে, কি দেবো বল? দরজাও তো বাইরে থেকে বন্ধ, সময় সময় খাবার আসে, এ ঘরে তো জল ছাড়া আর কিছু থাকে না। থাকবে, আমার পেট ভরাই আছে, লাগবে না কোনো খাবার। আবার মিথ্যে কথা বললি, এক্ষুনি যে বললি তোর খিদে পেয়েছে। না গো সত্যি, আগে যখন বাড়িতে খিদে পেত না, মাও তো তাই কথা বলতো। মা বলতো, পটল তোকে কি খেতে দি বলতো, রান্নাঘরে তো তালা দেয়া, শুধুই জল আছে। মার চোখে জল চলে আসতো জানো। বিশ্বাস করো, আমার সব খিদে মিটে যেত। যা যা, এখন আর দাঁড়াস না। আমার কাছে পয়সাও তো নেই যে তোকে দেবো তুই কিছু কিনে খাবি। লাগবে না গো। যা তবে।
কোনোদিনও ভুলবো না বিলু দাদা। আবার দেখা হবে, দেখো। আমি আসি কেমন? যা পটল যা, মস্ত বড় গাই হওয়া। একদিন যেন এই প্যান্ডেলে তোর গান বাজে, সেদিন হয়তো আমি এখান থেকে তোর গান শুনবো। কিন্তু দেখিস তোর গলা আমি সেদিনও চিনতে পারবো, ঠিক দেখিস। ওকে বের করে দিলে? জয় মা সরস্বতী। গোটা দুনিয়ার যত গান আছে, যত সুর আছে, সবই তো তোমারই শেখানো মা। তুমি তো গানের স্কুলের বদ দিদিমণি, আর তো সব জানা মা। তোমাকে না আজকে গান শোনাতে বড্ড ইচ্ছে করছে, কিন্তু কোনো উপায় নেই যে, পালাতে হবে আমাকে। গান শোনানো হলো না বলে আবার রাগ করো নি, হ্যাঁ? আমি একদিন ঠিক তোমাকে গান শোনাবো। এখন আসি, হ্যাঁ? ওকে বের করে দিলে? এদিকে এদিকে রতনরা জানতে পারলে কি হবে বুঝতে পারছো? তোমাকে আস্ত রাখবে না। তোরা ঘুমোসনি? না, আমরাও তো চাইছিলাম যে পটল পালিয়ে যাক, তাই তো সবাই মটকা মেরে পড়েছিলাম। আচ্ছা বিলুদা, বিলুদা এখন কি হবে? কে বাঁচাবে তোমার রতনদার হাত থেকে? যা হওয়ার হবে। আমি এখন আর ভয় পাই না। পটল পালাতে পেরেছে, এটাই বড় কথা। বিলুদা, বিলুদা পটল বড় হয়ে হেভি সিঙ্গার হবে বলো? আচ্ছা তখন আমাদের কথা মনে পড়বে ওর? এই আমি, শ্যাম, যদু, মধু এদের চিনতে পারবে পরে? বলো না। মনে রাখার মানুষ যে আরো বেড়ে যাচ্ছে মা। শিমুলতলি, নয়নাবাদ, যাত্রার বিবেক কাকু, বাউল দাদু, নতুন দাদু, কচুরিয়ার জামা দিল যেই মামা, যে মামি বলল নরম স্নে পটু, ভালো বাবু, বিলু দাদা, সবাইকে মনে রাখবো মা। যাদের এতদিন দেখেছি, চিনেছি, সবাইকে মনে রাখবো আমি। কত কি দেখেছি, কত কি শিখেছি বলো। শুধু একজনকেই একদম মনে রাখতে চাই নে মা, সুজন কুমার। সুজন কুমারকে আমি মনে রাখতে চাই না, একদম মনে রাখতে চাই না। আমি যে আর ছুটতে পারছি না মা গো, বড্ড খিদে পেয়েছে, ঘুমও পেয়েছে তো, চোখ দুটো যে এমনি বুঝে আসছে মা।
তুমি ঠিক বুঝতে পেরেছিলে আমার খিদে পেয়েছিল, সেজন্য তুমি আমার কলাটা পাইয়ে দিলে। পটল কুমার গানওয়ালা, চলো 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 পাল্টা